শুকনো কাশি বা ড্রাই কাফ এর সাথে আমরা অনেক দিন ধরে পরিচিত। আজ আমরা জানব যে ড্রাই কাফের লক্ষণ, তার কারণ, তার হোমিওপ্যাথিক ওষুধগুলো কী কী এবং তার হোম রেমেডিসগুলো কী কী হতে পারে বা ঘরোয়া টিপসগুলো কী কী হতে পারে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী। আমার ইয়োগ হোমিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাশি এমন একটা জিনিস যেটা কিনা কোনো লক্ষণ বা উপসর্গ হিসাবেই ধরা হয়। কাশি কিন্তু কোনো রোগ নয়। আমরা যে শ্বাস প্রশ্বাস নিই তার মাধ্যমে কোনো ফরেন পার্টিকেল যেমন ডাস্ট, বালি, ধোঁয়া, অ্যালার্জি জাতীয় কিছু জিনিস সেগুলো যদি কোনো কারণে ঢুকে যায়, বা ধরুন ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো যদি কোনো কারণে শ্বাসনালীর মধ্যে ঢোকে, সেগুলো ট্রাকিয়া বা ল্যারিংস বা ব্রঙ্কাইটিসে যায় বা ফুসফুসে যায়, সেগুলো থেকে কাশির উদ্ভব হয়। কাশির কারণ অনেক কিছু হতে পারে, যেমন ধরুন হার্টের কোনো ডিজিজ বা পালমোনারিতে কিছু একটা কনজেশন হলো, ফুসফুসের কোনো সমস্যা সেখান থেকেও হতে পারে, কারো কারো ক্ষেত্রে রিপিটেড অ্যালার্জির কোনো সমস্যা থাকলে সেখান থেকেও হতে পারে, কারো কারো ক্ষেত্রে রিপিটেড কমন কোল্ডের ইনফেকশন হচ্ছে সেখান থেকেও হতে পারে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে যারা ওই অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ যারা বেশি ইনডিউস করে তাদের ক্ষেত্রেও শুকনো কাশির সমস্যা হতে পারে। এরপরে আমরা আসবো কাশির লক্ষণগুলো কী কী। শুকনো কাশির লক্ষণ হলো গলা খুসখুস করবে, গলা সুরসুর করবে, অনবরত কাশি হতে থাকবে, কাশি হলে দম আটকানোর মতো অবস্থা হয়ে যাবে, কাশি হলে মাথা ব্যথাও হতে পারে, কাশির সাথে হালকা হালকা বমি বমি ভাব হতে পারে, কখনো কখনো কাশতে কাশতে বমিও হতে পারে, কখনো কখনো আবার দেখা যায় যে রাতে কাশি, শুকনো কাশি বাড়ছে, দিনের বেলায় থাকছে না, কখনো কখনো হালকা একটু মিউকাসও উঠতে পারে। চলুন জানি কাশির সম্ভাব্য হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী। তার আগে যারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের নেক্সট ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওতে সাথে থাকুন, পুরো থাকুন, আর জানুন শুকনো কাশির সম্ভাব্য হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী। এর মধ্যে আমি একটা বায়ো কম্বিনেশন ওষুধের নাম বলবো, একটা মাদার টিংচার কম্বিনেশনের ওষুধের নাম বলবো, কিছু পোটেন্সি ওষুধের কথা বলবো। লক্ষণ অনুযায়ী আপনারা ওষুধ খেতে পারেন, তবে হ্যাঁ, ওষুধ খাওয়ার আগে অবশ্যই একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। কাশি যদি 2 সপ্তাহের বেশি স্থায়ী হয়, বা কাশি যদি পুরনো হয়, বা রিপিটেড ইনফেকশন হচ্ছে, তাহলে অবশ্যই একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তার সাথে ব্লাড টেস্ট করা জরুরি, তার সাথে চেস্ট এক্সরে করা জরুরি, তার সাথে স্পুটামের মাইক্রোস্কোপিক টেস্ট করা জরুরি, বা কফের একটা মাইক্রোস্কোপিক টেস্ট করা জরুরি, যাতে বোঝা যায় যে আপনার শুকনো কাশিটা কী কারণে হচ্ছে। কারণটা জানাটা খুব জরুরি, সেদিকে কাশির তাহলে খুব তাড়াতাড়ি আপনি উপশম হবেন এর থেকে। প্রথম ওষুধ অ্যাসিডাম কার্বোলিকাম 6। অ্যাসিডাম কার্বোলিকাম ওষুধের লক্ষণ আমরা দেখব অনবরত খুকখুকে কাশি হবে, গলা সুরসুর করে কাশি হবে, হুপিং কাফ বা ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস এসবের প্রথম অবস্থায় এই ওষুধটা খুব ভালো ব্যবহার হয়। এই ওষুধটা খাওয়ার ডোজ হলো 2 ফোঁটা করে দিনে 3 বার খেতে পারেন। নেক্সট ওষুধ হলো কস্টিকাম 30। এই ওষুধে দেখা যায় যে কাশি রাতের দিকে বৃদ্ধি পাবে। দেখা যায় কাশি ঠান্ডা হাওয়ায় বা ঠান্ডা জল কিছু খেলে উপশম হবে। আবার দেখা যায় কস্টিকাম পেশেন্টের কিছু কিছু সময় কাশি এতটাই বেড়ে যায় তার সাথে দম আটকানোর মতো অবস্থা হয়ে যায়। সেসব ক্ষেত্রে কস্টিকাম 30 2 ফোঁটা করে রোজ সকালবেলা খেতে পারেন। যদি কস্টিকামের লক্ষণের সাথে আপনার মিলে, তাহলে কস্টিকামের যদি অ্যাকিউট কাশি হয় বা খুব তাড়াতাড়ি নতুন কাশি হয়, তাহলে খুব হায়ার পোটেন্সি, আর পুরাতন কাশি হলে লোয়ার পোটেন্সি খুব ভালো কাজ করে। নেক্সট মেডিসিনের দিকে আমরা যাব। নেক্সট মেডিসিন হলো হায়াসিয়ামাস। হায়াসিয়ামাসের লক্ষণ দেখব কাশি শুকনো হবে, খুসখুসে হবে, কাশি রাতের দিকে বৃদ্ধি পাবে, কাশি শুলে বেড়ে যাবে, বসে থাকলে আরাম পাবে। এসবের ক্ষেত্রে আমরা হায়াসিয়ামাস 30। আবার এটাও দেখা যায় হায়াসিয়ামাসে আলজিভা কোনো কারণে যদি বেড়ে যায় তাতেও কাশি হয়। আলজিভা হলো ইভিউলা, আমরা ইভিউলাকে আলজিভা বলে জানি। আলজিভা যদি কোনো কারণে বেড়ে যায় তাতে হায়াসিয়ামাস খুব ভালো কাজ করে। হায়াসিয়ামাস 30 রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে 2 ফোঁটা করে খেতে পারেন। নেক্সট মেডিসিন আমরা যাব একটা বায়ো কম্বিনেশন ওষুধের দিকে যাব।
বায়ো কম্বিনেশন ওষুধটি হলো 6। বায়ো কম্বিনেশন ওষুধটা এটা কফ, কাশি, কমন কোল্ড, ড্রাই কাফ এগুলো থেকে ব্যবহার হয়। 4টে করে দানা দিনে 4বার করে খেতে পারেন। হাফ কাপ অবশ্যই চুষে খাবেন, ট্যাবলেট খাওয়ার আগে খাবেন এবং হালকা জল সহ খাবেন। নেক্সট মেডিসিন আমরা আসবো, তার নাম হলো রিউমেক্স। রিউমেক্স ওষুধের লক্ষণ হবে শুষ্ক কাশি, খুকখুকে কাশি, গলা সুরসুর করবে, তার সাথে মাথা ব্যথাও হালকা থাকতে পারে। এই সময় এই পেশেন্টগুলোকে দেখা যায় যে গলা পর্যন্ত সারা দেহ ঢেকে থাকে, আরাম পায়, রাতের দিকে বৃদ্ধি পায়, দিনের বেলা 10টা থেকে 12টা পর্যন্ত বাড়ে। যদি ঠান্ডা আবহাওয়া লাগে সেসব ক্ষেত্রে রিউমেক্সের কাশি বাড়ে। এসব ক্ষেত্রে রিউমেক্স 30 খুব ভালো কাজ করে। রিউমেক্স 30 রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারে। নেক্সট মেডিসিন আমরা আসবো অ্যাকোনাইট। অ্যাকোনাইট যে কোনো হঠাৎ শুকনো কাশিতে, কোথাও থেকে ঘুরে এলেন বা কোথাও গেছিলেন, সেখান থেকে ঘুরে এলেন, হঠাৎ করে কাশি হলো, হঠাৎ করে মনে হচ্ছে গলাটা খুব সুরসুর করছে, তার সাথে হালকা হালকা একটু জ্বরও থাকতে পারে, সেসব ক্ষেত্রে অ্যাকোনাইট খুব ভালো কাজ করে। অ্যাকোনাইট 30 ঘুম থেকে উঠে খালি পেটে দিনে 2 ফোঁটা করে। নেক্সট মেডিসিন আমরা আসবো ব্রায়োনিয়ার ক্ষেত্রে। ব্রায়োনিয়া কখন খাবো না, ব্রায়োনিয়া পেশেন্টদের দেখা যাবে যে একটা কনস্টিপেশনের বা কোষ্ঠকাঠিন্যের ধাত থাকবে, ওল্ড এজের পেশেন্ট হবে, জল পিপাসা খুব একটা বেশি থাকবে না। জল পিপাসা হলে দেখবেন যে জল ক্ষণে ক্ষণে বেশি বেশি করে খাচ্ছে, সুরসুর করে খুসখুস করে কাশি হবে, তার সাথে গলা শুকিয়ে যাবে। এসব ক্ষেত্রে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে। ব্রায়োনিয়া 30 দিনে 2বার করে 2 ফোঁটা করে খেতে পারেন। নেক্সট মেডিসিন আমরা আসবো কোনিয়াম ম্যাগ। কোনিয়াম ম্যাগের লক্ষণ হলো শুলে কাশি বাড়ে, অনবরত খুসখুসে গলা সুরসুর করে কাশি, দিনের বেলাতে আদৌ কোনো কাশি নেই, সন্ধ্যে থেকে শুরু হলেই, সন্ধ্যে থেকে একদম পুরো রাত পর্যন্ত সন্ধ্যে শুরু হলেই তার কাশি বাড়ে। এসব ক্ষেত্রে কোনিয়াম ম্যাগ 30 2 ফোঁটা করে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারেন। এবার আসবো বন্ধুরা একটা মাদার টিংচার কম্বিনেশনের কথা। এর মধ্যে আমরা 3টে মাদার টিংচার নেব। প্রথম হলো ওসিমাম স্যাংটামের মাদার টিংচার অথবা তুলসীর মাদার টিংচার। এটা কাশি, কফ, কাশি, সর্দি এগুলোতে খুব বেশি ব্যবহার হয়। দ্বিতীয় নম্বরে আসবো আমরা জিঞ্জিবার মাদার টিংচার। এটা আদার থেকে তৈরি, এটাও কফ, কাশি, কফ বিনাশক হিসাবে খুব ভালো ইউজ হয়। 3 নম্বরে আসবো আমরা জাস্টিসিয়া মাদার টিংচার বা জাস্টিসিয়া অ্যাডোটা মাদার টিংচার। এটা বাসক পাতা থেকে তৈরি হয়, এটাও কফ কাশির ক্ষেত্রে বা শুকনো কাশির ক্ষেত্রে খুব ভালো উপযোগী। আপনারা এই 3টে মাদার টিংচার 10-10 ml করে 30 ml অথবা 15-15 ml করে 45 ml একটা হোমিওপ্যাথি দোকান থেকে নিয়ে চলে আসবেন এবং তার সাথে একটা খালি শিশি নিয়ে আসবেন। 3 থেকে সমান পরিমাণ মেশাবেন, মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আপনার তৈরি হয়ে যাবে কফ কাশি, এই শুকনো কফ কাশি বিনাশক কম্বিনেশন। এটা আপনারা 10 ফোঁটা করে দিনে 3বার খেতে পারেন। খাওয়ার আগে খাবেন, অবশ্যই হালকা হাফ কাপ গরম জলের সাথে খাবেন। বাচ্চাদের ক্ষেত্রে 5 থেকে 10 বছর বয়সের ক্ষেত্রে 5 থেকে 10 ফোঁটা দিনে 3বার হাফ কাপ গরম জলের সাথে, উষ্ণ গরম জলের সাথে। শিশুদের ক্ষেত্রে 5 ফোঁটা করে 1 চামচ গরম জলের সাথে খেতে পারেন। এতে কফ, কাশি, এই যে শুকনো কাশি, এটা খুব উপশম হবে। এরপরে আমরা আসি কিছু ঘরোয়া টিপস বা ঘরোয়া উপায়ে কিছু যদি জিনিস প্রয়োগ করা হয় তাহলে এইসব শুকনো কাশির ক্ষেত্রে খুব ভালো উপশম হয়, তাড়াতাড়ি উপশম হয় এবং আপনি খুব তাড়াতাড়ি রিকভার করতে পারেন। প্রথমত সকালে ঘুম থেকে উঠে আদা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, নুন মিশিয়ে তার সাথে একটু মধু দিয়ে আপনি একটা কাত বানিয়ে সকালবেলা খেতে পারেন। নুন আর গরম জল দিয়ে আপনি গার্গিল করতে পারেন। ঘিয়ের সাথে গোলমরিচ, মধু, লবঙ্গ এগুলো সব পেস্ট করে বা কাত বানিয়ে এটাও খেতে পারেন। আচ্ছা, তার সাথে চীনাবাদাম, গোলমরিচ এগুলো পেস্ট করে বা মিছরি এর সাথে অ্যাড করতে পারেন, পেস্ট করে এটা খেতে পারেন। এর সাথে আপনার কি হবে, যে কাশি হওয়ার প্রবণতা, যে শুষ্ক কাশি হওয়ার প্রবণতা, এটা অনেকাংশে কমে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যত রকমের কোনো কোশ্চেন যদি থাকে বা কোনো ডিজিজ সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আমি ভিডিওতে সব কমেন্টগুলোই পড়ি। আপনাদের পছন্দ মতো নেক্সট ডে ভিডিও আপলোড করা হবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।